gold. সো হেই গাইজ ওয়েলকাম টেকনিক্যাল আড্ডাঘর, যেখানে টেকনিক্যাল আলোচনা তো হয়, তার সাথে টপিকের শেষে আড্ডাও। আর আমি তোমাদের সাথে থাকবো রন। চলো ভিডিও স্টার্ট করা যাক। সো হিয়ার ইজ মাই বোট রকার্স 235V2 ফাস্ট চার্জিং ব্লুটুথ ইয়ারফোনের রিভিউ। যদি অনেক ঝঞ্ঝাটের পর, কী ঝঞ্ঝাট, কার্ডে একটা ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে দেখে এসো। যদি বোটের কোনো প্রোডাক্ট নিয়ে থাকো তাহলে ওই ভিডিওটা তোমাদের জন্য মাস্ট ওয়াচ। আর হ্যাঁ, এই ভিডিওটা পুরোটা দেখবে স্কিপ না করে, কারণ এই ভিডিওটাতে খুব ছোট্ট থেকে ছোট্টতর জিনিস ভালোভাবে এক্সপ্লেন করেছি। তো সবার আগে আসি, আমরা যখন একে ওয়্যারলেস বলছি তাহলে এর রেঞ্জ কতটা। তো ওপেন এরিয়া আমি 10 থেকে 15 মিটারের মতো রেঞ্জ পেয়েছি। আর যদি তুমি বাড়িতে ইউজ করো নর্মাল সাইজের ঘরে, তুমি যদি একটা ঘরে রেখে থাকো তাহলে তার পাশের ঘর পেরিয়ে তার পাশের ঘরে অল্প অল্প পাওয়া যেতে পারে। বাট ওই বললে মোটামুটি 10 মিটার কিংবা তার কম হবে। তো এরপর যদি আমরা এই লুকসে আসি, তাহলে আমার এই লুকস খুবই ভালো লেগেছে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম টপ 5 বেস্ট ব্লুটুথ ইয়ারফোন আন্ডার 1000 রুপিজের একটা রিকমেন্ডেশন ভিডিও। সেখানে আমি বলেছিলাম যে আমার কাছে বেস্ট লুকিং ইয়ারফোন কিন্তু এটাই মনে হয়েছে, তাই লুকস নিয়ে আমার কাছে কোনো কম্প্রোমাইজ মনে হয়নি। আর হ্যাঁ, এর গ্রিপ বলো কিংবা বিল্ড কোয়ালিটি বলো, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো একটা ইয়ারফোন কেনার পিছনে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে তার সাউন্ড কোয়ালিটি কেমন। তো সাউন্ড কোয়ালিটি বলতে এখানে সবার আগে বলে দিই, এখানে 10mm এর ড্রাইভার রয়েছে। তবে তার আগে আমাদের জানতে হবে যে বাস বা বেস কী, কিংবা ট্রেবল কী জিনিস, কিংবা মিড টোন বা ভোকাল কী জিনিস। তো বাস বা বেস হলো যদি আমরা গলার স্বর নিচু করে গান গাই, কিংবা যে বুম বুম করে যে সাউন্ড হয়, তো সেগুলো আমরা সবাই জানি যে বাস বলে। এরপরে যদি আমরা মিড টোন কিংবা ভোকাল বলি, তাহলে সেটা হচ্ছে নর্মাল গলার আওয়াজ বা সিঙ্গার যেটা গাইছে, তো সেটা মিড টোন কিংবা ভোকালের মধ্যে পড়ে। আর এরপরে যদি আমরা ট্রেবেলে আসি, তো ট্রেবেল হচ্ছে যেটা ইনস্ট্রুমেন্টাল সাউন্ড, ছান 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 করে যে সাউন্ড হচ্ছে, সেটাকে বলা হয় ট্রেবেল। তো এখানে আমি যদি এর সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, তাহলে এর যে সাউন্ড প্রোফাইলটা রয়েছে এই ইয়ারফোনে, সেটা আমার কোনো কোনো সিচুয়েশনে ভালো লেগেছে, আবার কোনো কোনো সিচুয়েশনে ভালো লাগেনি। তো চলো ডিসক্রাইব করা যাক। এই ইয়ারফোনের সাউন্ড কিংবা বেসকে বাড়াবার জন্য ট্রাভেলটা অনেক কম করে দিয়েছে, যেটা আমার কানে লেগেছে। অ্যান্ড যারা রিয়েল মিউজিক লাভার তাদের এটা কানে লাগতে বাধ্য। আমি এটা আমার 500 টাকার রিয়েলমি বাডস 2 এর সঙ্গে কম্পেয়ার করেই বলছি। তবে হ্যাঁ, এর কি সাউন্ড কোয়ালিটি খুব খারাপ? ততটাও না, নর্মাল ইউজারের ক্ষেত্রে অল ওকে। অ্যাজ ইট কামস আন্ডার 1000 রুপিস সেগমেন্ট, তাই ল্যাটেন্সিও থাকবেই। যদি তুমি নর্মাল কাজে ইউজ করে থাকো, যেমন ধরো গান শুনছো কিংবা সিনেমা দেখছো, অর্থাৎ মাল্টিমিডিয়া পারপাসে ইউজ করছো, দেন ইটস অল ওকে। বাট যদি তুমি FPS গেম খেলতে যাও, যেমন ধরো পাবজি কিংবা কল অফ ডিউটি, তাহলে সেক্ষেত্রে তুমি একটু ইন্টেন্স সিচুয়েশন হলে আর খেলতে পারবে না। আচ্ছা, এখানে আমার কিছু বলার আছে। সেটা হলো যে তোমার যখন চারিদিক দিয়ে গুলি পড়বে, তখন তুমি কনফিউজ হয়ে যাবে জাস্ট যে কোন দিক দিয়ে গুলি পড়ছে। এই জন্য আমি বললাম যে আমার সাউন্ড প্রোফাইলটা কিছু কিছু সিচুয়েশনে ভালো লাগেনি। এমন নয় যে স্টুডিও সাউন্ড নেই, এতে স্টুডিও সাউন্ড আছে, বাট আমি এই প্রবলেমটা কেন জানি না ফেস করেছি। মেবি তোমরা ফেস নাও করতে পারো, বাট আমি বলবো এই ইয়ারফোন দিয়ে গেম খেলার রিস্ক তোমরা নিও না। মাইক কোয়ালিটি সেটাও ঠিকঠাক, হ্যাঁ একটু বেটার হতে পারতো, বাট অ্যাকর্ডিং টু দ্য প্রাইস নো প্রবলেম উইথ দ্যাট। এরপরে যদি আমরা ব্যাটারি ব্যাকআপ বা ব্যাটারি লাইফ নিয়ে কথা বলি, তাহলে সেক্ষেত্রে আমি বলবো ফ্লিপকার্ট বলো কিংবা বোটের নিজস্ব ওয়েবসাইট বলো, সব জায়গায় 6 থেকে 8 ঘন্টা একটা ব্যাটারি লাইফ ক্লেম করা হয়েছে। বাট আমি তোমাকে এটুকুনি বলতে পারি যে তুমি যদি সবসময় 100% ভলিউমে ইউজ না করো, আমি নিজের ইউজেস থেকে বলছি যে 70 কিংবা 80% আমি ম্যাক্সিমাম টাইম ইউজ করেছি, অ্যান্ড 100% আমি অল্প স্বল্প টাইম ইউজ করেছি। তো সেক্ষেত্রে আমি ওয়ে ওভার 8 আওয়ার্স, মানে 12 থেকে 14 ঘন্টা অবধি আমি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। হ্যাঁ, এরপরে যদি আমি আসি যে এর স্ট্যান্ড বাই টাইম কত, তাহলে ওয়েবসাইটে লেখা রয়েছে 140 ঘন্টা স্ট্যান্ড বাই টাইম। বাট আমি জানি না কেন আমার সাথে এটা হয়েছে। আমি যে রিপ্লেস করে প্রোডাক্টটা পেয়েছি, সেই প্রোডাক্টটাতে আমি 10 দিন ফেলে রেখেও 10% ব্যাটারি খেতে পারিনি। তো সুপার থামস আপ। চার্জিং টাইম, এই চার্জিং টাইমটা আমি একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করলাম। ফ্লিপকার্টে একজন কাস্টমার আস্ক করেছে যে এই হেডফোনটা কতক্ষণ
ইয়ারফোনটা কতক্ষণ লাগে চার্জ হতে। তো সেখানে এক একজন এক এক রকম অ্যান্সার দিচ্ছে, কেউ বলেছে 25 মিনিট, কেউ বলেছে 40 মিনিট, কেউ বলছে 1 ঘন্টা। তো এত ইনকনভিনিয়েন্স কেন আমি জানি না। তো আমি আমার ইউজেসটা বলছি, আমি দেখলাম যে 10% চার্জে বসালে মোটামুটি 40 থেকে 50 মিনিটের মধ্যে ফুল চার্জ হয়ে যায়। সুতরাং আমি এটুকুনি বলতে পারি যে আমি যে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আর আমি যে চার্জিং টাইম পেয়েছি, দুটো মিলিয়ে একটা স্ট্রং পয়েন্ট তৈরি করে এই ইয়ারফোনটা কেনার জন্য। এর সাথে এর একটা স্পেশাল ফিচার্স আছে, সেটা হলো মোবাইলে যদি ফোন আসে তাহলে এই ইয়ারফোনটা ভাইব্রেট করতে থাকে। দ্যাট মিনস এটা চেরি অন দ্য টপ ফিচার্স বলা যেতে পারে। এছাড়া IPX5 রেটিং রয়েছে, তার মানে তুমি জিম কিংবা রানিংয়ে নিয়ে যেতে পারো উইদাউট এনি প্রবলেম। কোনো ছোটোখাটো জলের ছিটা কিংবা ঘামের ফোটাতে কিচ্ছু হবে না। তাহলে কি সবই ভালো? না, কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে। এবার আসি সেই নেগেটিভ পয়েন্টগুলোর ব্যাপারে কথা বলতে। সবার থেকে আগে আসে যে বক্সের ভিতরে এত ব্র্যান্ডিং কিসের, এত সেলিব্রিটির ছবি কিংবা এত ক্রিকেটারের ছবি দিয়ে আমরা কি করব? যারা কিনে নিয়েছে তারা তো কিনে নিয়েছে, সুতরাং যারা কেনেনি তাদেরকে দেখালে তো বেশি লাভ হবে। আমি জানি না কেন, বাট আমার এই জিনিসটা খুব বেশি খারাপ লেগেছে। আমার মনে হয় না যে এত ব্র্যান্ডিং দরকার আছে বলে। চলো, এটা তো তাও অ্যাভয়েড করা যায়, বাট আমি এমন কিছু কিছু ইস্যু খেয়াল করেছি যেগুলো আমার কাছে খুব ডিস্টার্বিং মনে হয়েছে। যেমন তুমি যদি ভলিউম আপ বাটন টিপে তুমি যদি ম্যাক্সিমাম ভলিউমে পৌঁছে যাও, তাহলে সেক্ষেত্রে তোমার গান শোনাটাকে বন্ধ করে দিয়ে সেখানে ম্যাক্সিমাম ভলিউম এরকম করে একটা কথা বলবে। দ্যাট মিনস ওইটুকুনি টাইম তোমার গান শোনাটা বন্ধ হয়ে গেল, তার মানে তোমার রিদম কেটে গেল। আর তার থেকে বড় কথা যে আমি যখন এটাকে অফ করছি তখন এটা আর ইউ সুমিগো পাওয়ারিং অফ, ওয়েট 1 সেকেন্ড আমি শোনাচ্ছি তোমাদের। শুনলে তো এইরকম একটা যে কথা বলছে, তো সেটাকে আমার কাছে অনেকটা চাইনিজ ইনএক্সপেন্সিভ প্রোডাক্টের একটা ভাইব দিচ্ছে। আমি জানি না এটা কেন করছে, বাট অনলি ইংলিশ বললে চলছিল না, সুমিগো ফুমিগো কি আসছে। তো এতটাই ছিল বোট 235V2 ব্লুটুথ ফাস্ট চার্জিং ওয়্যারলেস ইয়ারফোনের রিভিউ। তোমরা নেগেটিভ পয়েন্ট বুঝলে, তোমরা পজিটিভ পয়েন্ট বুঝলে। তোমাদের যাদের কাছে মিউজিকটা টপ মোস্ট প্রায়োরিটি তাদের জন্য আমি এই ইয়ারফোনটা রিকমেন্ড করবো না, বাট যাদের কাছে স্টাইল, ব্যাটারি ব্যাকআপ কিংবা ফাস্ট চার্জিং এগুলো ম্যাটার করে তাদের জন্য এই ইয়ারফোনটা আমি রিকমেন্ড করব। আর আমি চেষ্টা করছি যে এই রেঞ্জের মধ্যে JBL এর যে ইনফিনিটি JBL গ্লাইড N120 ইয়ারফোনটা রয়েছে, তো সেটার সাথে আমি কম্প্যারিজন করার, সেটা আনার তো চেষ্টা করছি। তোমরা ভিডিওটাকে লাইক করতে ভুলো না। আর এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে বলে আমি এই ভিডিওতে আড্ডার পোর্শনটা রাখলাম না, আড্ডার পোর্শনটা নেক্সট ভিডিওতে পাক্কা। আর ততক্ষণ পর্যন্ত ভিডিওটাকে লাইক করো, ভিডিওটাকে শেয়ার করো তাদের সঙ্গে যারা ইয়ারফোন কিনতে চাইছে কিংবা এরকম ভিডিও আরও দেখতে চায়। আর এরকম ইয়ারফোনের রিভিউ কিংবা TWS ইয়ারফোনের রিভিউ তোমরা যদি চাও তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল বাটন প্রেস করে অল করে দিও। চলো আজকের মতো হাস্তা লা ভিস্তা।